একদম ঝুরঝুরে রাইস। ও হো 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 হো, এটাই তো মেন জিনিস, চিকেনের লেগ পিস। আমার প্রিয় বেগুনি, আলুটা উফ যথেষ্ট নরম। আলুই কিন্তু মেন ইমোশন, যাই বললাম আলুই সব কিছু। মাংসে আলু থাকলে আর কিচ্ছু লাগে না। খুব রিফ্রেশিং। হেই গাইস, গুড মর্নিং। খবর কি? আশা করছি সবাই খুব ভালো আছে। চলে এসেছি নতুন ব্লগ নিয়ে। সো তোমরা ডেসক্রিপশন তো দেখেই নিয়েছো আজকে ব্লগটা কিসের ওপরে। সো আজকে প্রায় 3 দিন বাদে আবার ব্লগ বানাচ্ছি। তো এই ব্লগটা আসতে একটু হয়তো 1-2 দিন দেরি হবে। আগের ব্লগটা আশা করছি তোমাদের ভালো লেগেছিলো। সো এখন বাজে প্রায় সকাল 8টা। এখন আমি বেরিয়ে যাচ্ছি দোকানের জন্য। দোকান থেকে এসে আমি ব্লগটা আবার কন্টিনিউ করবো। তার মাঝখানে অনুশ্রী বলেছে রান্নাবান্না করে রাখবে। সো গাইস, দোকান থেকে এক্ষুনি বাড়ি ফিরেছি। আর বাইরে আজকে প্রচণ্ড গরম। কালকে বিকেলে একটু বৃষ্টি হয়েছিল, একটু শান্তি ছিল, কিন্তু আজকে প্রচণ্ড গরম। সো এখন যাচ্ছি আমি ওই বাড়িতেই। অনুশ্রী রান্না মোটামুটি হয়ে গেছে। এবার জাস্ট একটা আইটেমই বললো বাকি আছে, ওইটা জাস্ট অনুশ্রী বানাবে। বানানোর পরেই খেতে বসে যাবো। সো চলো ওই বাড়িতে যাই। এখন যেহেতু মা নেই, তা অনুশ্রী ম্যাক্সিমাম টাইম ওই বাড়িতেই রান্না করে। মা থাকতে তাও আমরা এখানে ওখানে মিলিয়ে ঝুলে রান্না করতাম, কিন্তু এখন আর মা নেই, তো পুরো দায়িত্ব অনুশ্রীর উপরেই চলে গেছে, রান্নার দায়িত্বটা। সো এখন তো লাঞ্চ রেডি আছে। এই যে আমাদের লাঞ্চ আজকে রেডি আছে এখানে। আজকে অনুশ্রীর দুর্দান্ত জিনিস করেছে, সেটা হলো বাসন্তী পোলাও করেছে আর চিকেন কষা করেছে। আর এখানে করেছে হলো বেগুনি আর পেঁয়াজ আছে। ফ্রিজটা খুললে তোমরা দেখতে পাবে। এই দেখো, এটা হলো ম্যাঙ্গো লস্যি, যেটা অনুশ্রী করেছে। এই ম্যাঙ্গো লস্যিটা আমার অনেকদিন ধরে খেতে ইচ্ছা করছিল। বাইরে তো প্রায় ঠান্ডা চলেই, আমার রাস্তায় কাজের সূত্রে ঠান্ডা খেতেই হয়। সো আজকে রয়েছে লস্যি। আজকে সব কিছু হলুদ, দেখো আমিও হলুদ জামা পড়েছি, এই যে হলুদ গেঞ্জি। বাইরে বিভৎস গরম, বিভৎস। এখন এই কথা বলছি না, ঘেমে যাচ্ছি, পাখাটা বন্ধ তো, তাই বিশাল ঘেমে যাচ্ছি। সো চলো খাওয়া দাওয়া শুরু করে যাক। চলো এবার খেতে বসে পড়েছি। তোমরা তো দেখিয়ে দিলাম কী কী আজকে রান্না করেছে অনুশ্রী। সো জলটাকে আগে ওইদিকে রাখি। এখানে লস্যি, আগে একটু শুরু করবো লস্যি দিয়ে। উফ, ম্যাঙ্গো লস্যি। খুব রিফ্রেশিং, খুব রিফ্রেশিং। শুরু করা যাক। এটাকে আমি আগে খেয়াল রাখি। এখানে আছে পোলাও, বেগুনিটা আছে। বেগুনিটা ঠান্ডা হয়ে গেছে, হালকা হালকা, হালকা একদম গরম রয়েছে। তো চলো এবার খাওয়া দাওয়া শুরু করে যাক। পোলাওটা টেনে নিই। পোলাওটাকে একটু শুধু টেস্ট করে দেখবো। এখানে রয়েছে হলো দারচিনি। এই যে পোলাওটা ঝুরঝুরে একদম, দেখো একদম ঝুরঝুরে হয়েছে। এটা হলো বাসমতি চালের পোলাও, গোবিন্দভোগ নয়। একদম ঝুরঝুরে রাইস। এবার খেয়ে দেখি পোলাওটা কিরম হয়েছে। বাহ, মিষ্টি কম নিচ্ছি একটু। হ্যাঁ, ভালো করছিস। আর বেগুনি, আমার প্রিয় বেগুনি, প্রিয় বেগুনি। বেগুনি দিয়ে তো যথেষ্ট ভালো লাগছে পোলাও খেতে। অনেকদিন বাদে প্রায় পোলাও খাচ্ছি। আজকে অনেকদিন বাদে প্রায় পোলাও খাচ্ছি, অনেকদিন বাদে। পোলাও বেগুনি একটা ফাটাফাটি কম্বিনেশন। যে কোনো পুজোর বাড়িতে দেখবে, অনেক পুজোর বাড়িতে পোলাও বেগুনি হয়, তাই তো? এটাও পুজোর বাড়িতে থাকে না, কিন্তু ম্যাক্সিমাম বাড়িতে থাকে। এই যে কাজু, প্রিয় কাজু। আবার এটা মেন জিনিস। ও হো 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 হো, এটাই তো মেন জিনিস, চিকেনের লেগ পিস। আমার প্রিয় জিনিস, আমার প্রিয় জিনিস। এর চেয়ে ভালো জিনিস বোধহয় পৃথিবীতে হতে পারে না। একটা হলো ডিমের পোচ, আর সেকেন্ড হলো এই যে চিকেনের লেগ পিস। চিকেনের লেগ পিস, এবার কামড়টা দিই। অপূর্ব। দারুণ দারুণ।
এইটা আমার একদম খুব মাথা গরম হয়, তেজপাতা পড়ে গেলে না পাতে খুব মাথা গরম হয়। এই হইলো আলু, আমার প্রিয় আলু। এবার একটু এই ঝোলটা দিয়ে আমি পোলাওটা আমি খেয়ে দেখবো। ও লাল লাল ঝোল, কষা, লাল লাল কষা, এটা দিয়ে পোলাওটা খেয়ে দেখি এবার। পোলাওটা পুরো লাল হয়ে গেছে, পোলাওটাও পুরো লাল হয়ে গেছে। বাহ, মাংসর ঝোলটা পড়াতে পোলাওটার ফ্লেভার 10 গুণ বেশি হয়ে গেছে। ইয়ার আছে এগুলো পড়লে না আমাকে খেতে খেতে খুব অসুবিধা হয়। এবারে আলুটা ভেঙে দেখি আলুটা কতটা নরম হয়েছে। আলুটা উফ, যথেষ্ট নরম আলুটা। ওহো মারাত্মক। আলুই কিন্তু মেন ইমোশন, যাই বললাম আলুই সব কিছু। মাংসে আলু থাকলে আর কিচ্ছু লাগে না। আচ্ছা, এর সঙ্গে কাঁচা পেঁয়াজ। গ্রেভি দিয়ে পোলাওটাকে সুন্দর করে মাখবো আগে। এই যে বড়ো একটা গাল নিয়ে নিয়েছি, বড় গালটাকে মুখে দেবো। কাঁচা পেঁয়াজ, মুরগি দাও হয়েছে না, পোলাওটা অনেকটা দিয়েছিস, অনেকটা। তোরা কেউ দেয় পোলাও? আলুটা যথেষ্ট নরম আছে। প্রচণ্ড গরম গাইস, প্রচণ্ড গরম। বাইরে প্রচণ্ড গরম, বুঝতেই পারছো কতটা ঘেমে গেছি। দেখো জাস্ট দেখো কতটা ঘেমে গেছি, মানে বাইরে এতটাই গরম আছে। খুব ভালো খেলাম আজকে, অনেকদিন বাদে খুব ভালো খেলাম। আমাদের বাঙালিদের কাছে পোলাও মাংস একটা বিরাট ইমোশন, এটা বলতে পারি। হল ওভার ইন্ডিয়াতে যে আমি জানি না,
কিন্তু আমাদের বাঙালিদের কাছে পোলাও আর মাংসটা বিরাট ইমোশন, বিরাট। তা যদি হয় মাটন, তারও বেশি ইমোশন, কারণ কি মাটনটা আলাদাই জাদু আছে। আনফর্চুনেটলি বেশি মাটন খাই না আমি। দারুণ জমিয়ে খেলাম গাইস। আশা করছি তোমাদের এই ব্লগটা ভালো লাগবে। নেক্সট ব্লগে খুব শিগগিরই দেখা হবে। সো স্টে সেফ, স্টে হেলদি, স্প্রেড লাভ, নট হেট্রেড।